আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি ইংলিশ লেটারের ফোনিক সাউন্ড নিয়ে কথা বলবো। তো প্রথমে আমরা জেনে নিই যে ফোনিক সাউন্ড কাকে বলে। ইংরেজি বর্ণমালার প্রত্যেকটি লেটারের যে সাউন্ড রয়েছে তাকে ফোনিক সাউন্ড বলে। তো আমি শুরু থেকে এখানে আলোচনা করছি। ইংলিশ লেটার হলো 26, এ থেকে জেড পর্যন্ত। এর মধ্যে 5টি ভাওয়েলস এবং 21টি হলো কনসোনেন্ট। 26 লেটারের হলো 44 সাউন্ড রয়েছে। এই 44 সাউন্ডকেই কিন্তু ফোনিক সাউন্ড বলা হয়। এর মধ্যে 5টি ভাওয়েলের রয়েছে 20 ভাওয়েল সাউন্ড এবং 21 কনসোনেন্টের রয়েছে 24 সাউন্ড। তো এখন আমরা দেখি নিই ফোনিক সাউন্ডগুলো। আচ্ছা, এর যে ফোনিক সাউন্ড হলো এ এ অ্যান্ড। বির ফোনিক সাউন্ড হলো বা ব্যাট। সির ফোনিক সাউন্ড হলো কাহ, মানে এ ক এবং খর মাঝখানে যে সাউন্ডটা এটাই হবে সির ফোনিক সাউন্ড কাহ, কেট। এবং ডির ফোনিক সাউন্ড হবে ডা, ডগ। এবং ইর ফোনিক সাউন্ড হলো এগ। এফ এর ফোনিক সাউন্ড হবে এফ, মানে এখানে এফ এর ফোনিক সাউন্ড উচ্চারণ করতে গেলে আমাদের উপরের দাঁতগুলো নিচের ঠোঁটের সাথে লেগে যাবে। ফিশ, আমি এখানে সুবিধার জন্য ফ লিখেছি। এবং এর অ্যাকচুয়াল সাউন্ড হলো জির ফোনিক সাউন্ড হলো গা, গা, গান। এইচ এর ফোনিক সাউন্ড হলো হা, হা, হ্যাপি। এইচ এর ফোনিক সাউন্ড হলো হা, হা, হ্যাপি। আচ্ছা, এখন আমরা দেখে নিই আইয়ের ফোনিক সাউন্ড হলো ই, ইঙ্ক, ইঙ্ক। জে এর ফোনিক সাউন্ড হলো জা, জগ। কে এর ফোনিক সাউন্ড হলো কা, কাইট। এল এর ফোনিক সাউন্ড হলো মানে এই সাউন্ডটা উচ্চারণ করতে গেলে আমাদের জিহ্বার আগা উপরের দাঁতের গোড়ার সাথে লেগে যাবে। লায়ন। এবং এম এর ফোনিক সাউন্ড হলো ম্যান। মানে এখানে এল এর যে সাউন্ডটা হলো অ্যাকচুয়াল সাউন্ড হলো আমি এখানে সুবিধার জন্য এল লিখেছি। এবং এম এর ফোনিক সাউন্ড হলো মানে এটা উচ্চারণ করতে গেলে আমাদের দুই ঠোঁট লেগে যাবে একসাথে, ম্যান। এবং এন এর ফোনিক সাউন্ড হলো নো, নো। ওর ফোনিক সাউন্ড হলো অ, অরেঞ্জ। পির ফোনিক সাউন্ড হলো পা, পা, প্যান। কুয়া, কোয়া, কোয়া, কুইন। এবং আর এর ফোনিক সাউন্ড হলো আমি এখানে সুবিধার জন্য র লিখেছি, রেড। এস এর ফোনিক সাউন্ড হলো সান, আমি সুবিধার জন্য দন্ত স লিখেছি। টি এর ফোনিক সাউন্ড হলো টা, টা, মানে এখানে টির ফোনিক সাউন্ড হলো ট এবং ঠর মাঝখানে যে সাউন্ডটা এটাই হবে টা, টা, ট। এবং ইউর ফোনিক সাউন্ড হলো আ, আপ। বির ফোনিক সাউন্ড হলো বা, ব্যান। ডাব্লিউর ফোনিক সাউন্ড হলো ওয়া, ওয়াটার। এক্স এর ফোনিক সাউন্ড হলো এক্স, মানে বক্স এবং ফক্স বলতে গেলে শেষের যে সাউন্ড আসে এক্স এর ফোনিক সাউন্ড হলো এটাই, এক্স, বক্স। ওয়াই এর ফোনিক সাউন্ড হলো ইয়া, ইয়াস। এবং জেড এর ফোনিক সাউন্ড হলো জো, মানে বাজ বলতে গেলে বাজ বলতে গেলে শেষের যে সাউন্ড আসে এটাই হলো জেড এর ফোনিক সাউন্ড হলো জো। তো আমার আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে ফোনিক সাউন্ডের সাহায্যে কিভাবে খুব সহজে এবং সুন্দরভাবে আপনারা ইংলিশ বানানটা বাচ্চাদেরকে শেখাতে পারেন বা নিজেরা শিখতে পারেন এই ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।